জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হে মাঝি বললাম, আমার পিতার কারখানা বিজ্ঞা নিয়ে আমি বাণিজ্যে যাত্রা করেছি। তবে এই মুহূর্তে তোমরা একটি শাড়ি বানাও, সেই আনন্দে যাব আমি উত্তর পাটনে বাণিজ্য করার জন্য। তবে একটিবার দাও তোমরা জয়ধ্বনি, একটিবার আমার আদ্যদেবী মা চন্দ্রের নামে দাও তোমরা জয়ধ্বনি। বলো জয় জয় মা ভবানী জয়, জয় জয় ভবানী জয়। একই দর্শন পাই আমি, যে দেখো সামনে একখানা মন্দির, তবে ডিঙ্গা নিয়ে চলো ওই মন্দিরে। মনে হয় সেই আমার আদ্যদেবী মা চন্দ্রের মন্দির। সেই মন্দিরে গিয়ে আমি সর্বপ্রথমে আমার আদ্যদেবী মা চন্দ্রের নানা চলবে পুষ্পাঞ্জলি দেব। তবে যাত্রা করবো আমরা তোর জয়
জয় শ্রী এই মন্দিরে আমরা চলে এসেছি। আমরা মাঝিমাল্লা সবাই সারিবদ্ধ বসে থাকি। আপনি মায়ের পুজো করে হলে আমরা আবার বাড়িতে বলছি ভাই তোমরা ঘাটে বসে থেকো। এই মুহূর্তে দেখতে পাই আমার আরাধ্যদেবী মা চন্দ্রের মন্দির। এই মুহূর্তে তাকে আমি রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেব। তোমার সারা যে আমি কিছু জানি না মা। এই চন্দ্রপ্রদেশ্বর চাঁদ সদাগর তোমার এই ভক্ত মা যতক্ষণ পর্যন্ত তোমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি না দিয়েছি আমি যে অন্ন জল গ্রহণ করিব না। তাই তো আজ চলেছি আমি উত্তর পাঠানে বাণিজ্য যাত্রায়। তবে তুমি আমায় আশীর্বাদ করো মা, আমার যাত্রা যেন শুভ হয়। জয় মা চণ্ডী, জয় মা চণ্ডী। ও তবে কি আমার সন্তুষ্ট হয়ে আজ এসেছো মা? তবে আমায় নাও তোমার ভক্ত সদাগরে তুমি প্রণাম গ্রহণ করো না, তুমি প্রণাম মা। আজ আমার প্রণাম গ্রহণ না করে কেন আজ তুমি বৈমুখ হয়ে দাঁড়িয়ে গেলে না? আমি আর চাই না তুমি চম্পলা করে থাকতে। এই মুহূর্তে তোমাকে ছেড়ে তোমার চম্পলাকে ছেড়ে আমি এই মুহূর্তে পরিত্যাগ করে চলে যাব। কি বলেছো বাবা? তোমার ভক্ত তোমার চরণ ছাড়া আমি কিছু জানি না গো মা। তবে তোমার ভক্ত এমন কি ভুল করেছে যে এই ভক্তকে তুমি পরিত্যাগ করে চলে যেতে দেবে? তুমি ভুল করেছি তোমার অন্তরে মহারানী সদাগর। মহারানী সদাগর এমন কি ভুল করেছে যার জন্য আমার চন্দ্রপ্রভা পরিত্যাগ করে চলে যেতে চাও? যেই মন্দিরে আমার পুজো হয় সেই মন্দিরে তোমার মহারানী সদাগর কাল সাপের পুজো করছে। কি বললে মা? আমার মহারানী সদাগর তোমার পবিত্র মন্দিরে কাল সাপের পুজো কে কার পুজো করে আমার মহারানী সদাগর? সে হচ্ছে শিবকন্যা নাম মনসা। মনসা দেবাদিদেব মহাদেবের যদি কল্পনা হয় তবে তো সে দেবী না। তবে যে দেবীর পুজো করেছে আমার মহারানী সদাগর তবে এমন ভুল হয়েছে তুমি সে দেবী বলছো? সে দেবী নয়, সে হচ্ছে রাক্ষসী।
কি বলছো মা, এ কি বলছো? দেব বলে যার জন্ম সে যদি অবশ্যই দেবে মা। দেবের পুজো করে আমার মহারাজ সরস্বতী কোনো ভুল করেনি গো মা। ভুল করেনি? তোমার মনে পড়ে না যা সেই পূর্ব জন্মের কথা? পূর্ব জন্মের কথা মা গো, আমি তো মানব জাতি না। আরে মানব জাতিকে কি ওই পূর্ব জন্মের স্মৃতি কি মনে থাকে না? তারপর আমার মনে কিছু স্মরণ নেই না। বিশ্বাস, তুমি চিন্তা করো না, আমি করবো সেটি। আমি এখনই তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই নাও যা। এই কি দর্শন পাই আমি? পূর্ব জন্মে ছিলাম আমি পশু ছাগলে, পশু পাখিকে বড় ভালোবাসতাম, বড় আদর করে আমি পাখিকে রেখেছিলাম। দেখেছিলাম তপবনে আমার ফিরে আসতে না আসতে ওই কাল সাথী আমার ওই বড় ছানাকে গ্রাস করেছিল। তারপরে আমি বড় দেখেছিলাম, কাঁদতে কাঁদতে আমি প্রতিজ্ঞা করেছিলাম বড় জন্ম যদি আমার জন্ম নিতে হয় তবে আমি হব না। তবে কি ওই সেই কাল সাথী যে আমার পুত্র সমুদ্রে পাখিকে গ্রাস করেছিল, তবে কি সেই রানীমা? এই যা, সেই কালানি, সেই কালা সাপনি, বিশেষ তো নাকি বিশেষ। এই যা। বিষাক্ত নাগিনী বলেও তো সেই দেবী। আমি তো মানব জাতি, এক দেবীর সঙ্গে আমি মানব হয়ে কি করে পারা মাথার সঙ্গতন্ত্র করিবে? তুমি চিন্তা করো না, আমার হস্তে রয়েছে হিন্দা-যষ্টি। এই হিন্দা-যষ্টির জন্য তোমার সঙ্গে থাকলে সেই কাল সাপনি তোমার কিচ্ছু করতে পারবে না। এই যা। তুমি দাও মা দাও, তোমার হস্তে রয়ে হেতাল দৃষ্টি আমার হস্তে তুলে দাও মা। এই নাও যা। জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মা ভবানী। ওগো মা, আজ আমার হস্তে যখন হেতাল দৃষ্টি তুলে দিয়েছ, তবে আমি প্রতিজ্ঞা করি মা, আজ হইতে ওই চক্রের কানে আমার চম্পানি না বলে কোনো প্রান্তে পুজো পাবে না। আজ হইতে আমার চম্পানি না বলে করে যা কেউ ওই চক্রের কানে পুজো করবে না। আর যে কানে পুজো করবে তাকে আমি কঠিন হইতে কঠিন শাস্তি দেব না। তুমি আশীর্বাদ করো, আশীর্বাদ করো। এই মুহূর্তে আমি ফিরে যাবো আমার চম্পানি না বলে। তোমার অন্তরে যেখানে মহারাজ সরকার করেছে ওই কাল সাপনি পুজো, এই মুহূর্তে যাবো ওই কাল সাপনের ঘর বাড়িতে আমি চূর্ণ পুজো করে দেব। বেশ যা, আমি আশীর্বাদ করি তুমি যেন জয় হতে পারো। काल सापनी विस्तार नहीं तोड़ সরলা করে প্রবেশ করেছি আমার চম্পানি নগরে। এই মুহূর্তে যাবো আমি ওই চম্পানি নগরে। মাঝি ভাই, আর আমাদের বাণিজ্যের যাত্রা হবে না। এই মুহূর্তে আমার টেক্কা নিয়ে যাত্রা করো আমার চম্পানি নগরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।